প্রাত্যহিক সমাবেশ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যাবশ্যকীয় কর্মসূচি বলে পরিগণিত। এই ভিডিওতে আমি অধিদপ্তরের সর্বশেষ নীতিমালা অনুযায়ী বিদ্যালয়ের দৈনিক সমাবেশের নিয়মাবলী ও পদ্ধতি এবং ধারাবাহিক কার্যক্রমসমূহ পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলাম। ভিডিওটির শেষ প্রান্তে মূল সমাবেশটি আমি উপস্থাপন করে দেখিয়েছি। তবে হ্যাঁ, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণটা দেখুন, কারণ দৈনিক সমাবেশ পরিচালনার বেসিক বিষয়গুলো প্রত্যেকের অবশ্যই জানা উচিত। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এরকম দরকারি ও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল কার্যক্রমের যেমন কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে, তেমনি দৈনিক সমাবেশ পরিচালনার কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে। এই নিয়মাবলী ও পদ্ধতিগুলো হচ্ছে: 1. দৈনিক সমাবেশে প্রতিষ্ঠান প্রধান, তার সহকর্মী বৃন্দ এবং সকল শিক্ষার্থীর উপস্থিতি বাধ্যতামূলক। 2. সাধারণত শুষ্ক মৌসুমে নভেম্বর থেকে এপ্রিল বিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে এবং বর্ষা মৌসুমে মে থেকে অক্টোবর প্রতিকূল আবহাওয়ায় বিদ্যালয়ের মিলনায়তন, বারান্দা কিংবা শ্রেণীকক্ষে দৈনিক সমাবেশ অনুষ্ঠিত হতে পারে। 3. জাতীয় পতাকা সামনে রেখে সকল শিক্ষার্থী লাইন ও ফাইল সারিবদ্ধভাবে দাঁড়াবে। এখানে লাইন হচ্ছে যখন সকলে পাশাপাশি, অর্থাৎ একজনের বামে আরেকজন, তার বামে আরও একজন দাঁড়ায়, তখন সেটাকে লাইন বলে। আর ফাইল হচ্ছে যখন একজনের পিছনে আরেকজন, তার পিছনে আরও একজন দাঁড়ায়, তখন তাকে ফাইল বলে। প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ পতাকা ও শিক্ষার্থীদের সম্মুখে রেখে দৈনিক সমাবেশে দাঁড়াবেন। 4. দৈনিক সমাবেশের লাইন ও ফাইল শ্রেণীভিত্তিক হতে হবে। 5. প্রতিষ্ঠানের কাব শিক্ষক অথবা প্রধান শিক্ষক কর্তৃক নিযুক্ত কোনো শিক্ষক দৈনিক সমাবেশ পরিচালনা করবেন। 6. দৈনিক সমাবেশের লাইন ও ফাইল উচ্চতা অনুযায়ী সামনে ছোট থেকে পিছনে বড় সাজিয়ে দাঁড়াতে হবে। প্রত্যেক শিক্ষার্থী পরিমিত জায়গা রেখে দাঁড়াবে, যেন হাত তুলে শপথ নেওয়ার সময় কারো গায়ে হাতের স্পর্শ না লাগে। 7. প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি বা শিক্ষার্থী সমাবেশে জাতীয় সঙ্গীত শুরু হওয়ার পরপরই যদি ক্যাম্পাসে আসতে বা যেতে থাকে, এমন অবস্থায় তার কানে জাতীয় সঙ্গীতের সুর প্রবেশ করা মাত্রই সেখানে দাঁড়িয়ে যাবে এবং জাতীয় সঙ্গীত শেষ না হওয়া পর্যন্ত দণ্ডায়মান থাকবে। জাতীয় সঙ্গীত সবাই একসঙ্গে গাইবে। 8. কুরআন তেলাওয়াত একজন করবে, অন্যান্য ধর্মের শিক্ষার্থীরা থাকলে তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করবে। প্রথমেই দৈনিক সমাবেশের ধারাবাহিক কার্যক্রমসমূহের বিস্তারিত জানার আগে এর পয়েন্টগুলো এক নজরে দেখে নেই। 1. জাতীয় পতাকা উত্তোলন সাবধান অবস্থায়। 2. জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন সাবধান অবস্থায়। 3. প্রার্থনা আরাম অবস্থা থেকে প্রার্থনা অবস্থায়। 4. শপথ গ্রহণ সাবধান অবস্থায়। 5. জাতীয় সঙ্গীত সাবধান অবস্থায়। 6. প্রধান শিক্ষকের ঘোষণা বা প্রতিষ্ঠান প্রধানের বক্তব্য আরাম অবস্থায়। 7. হালকা পিটি। 8. 3 তালি দ্বারা শ্রেণীকক্ষে গমন বা সমাবেশ কার্যক্রমের শেষ। সমাবেশের ধারাবাহিক কার্যক্রমসমূহ: 1. জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলনের সময় সকলে সাবধান অবস্থায় থাকবে, কেউ নড়াচড়া করবে না। প্রতিষ্ঠান প্রধান বা তার অবর্তমানে একজন সিনিয়র শিক্ষক জাতীয় পতাকা উত্তোলন করবেন। তিনি পতাকা উত্তোলন করে এক পদক্ষেপ পিছনে সরে আসবেন। 2. জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। সমাবেশ পরিচালনাকারী যখন বলবে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে 1, তখন উপস্থিত সকলে একসাথে পতাকার উদ্দেশ্যে ডান হাতের আঙ্গুলগুলো সোজা ও একত্র অবস্থায় কপাল বরাবর তুলে ভ্রু স্পর্শ করবে। যখন বলবে 2, তখন সকলে হাত নামাবে। এই 1 ও 2 এর মধ্যে 3 থেকে 7 সেকেন্ডের বিরতি থাকবে। সালাম দেওয়ার সময় হাত লম্বাভাবে উঠবে এবং খাটোভাবে সামনে দিয়ে নামবে। 3. পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ। একজন শিক্ষার্থী সূরা ফাতিহা পাঠ করবে, অন্যরা সকলে মনোযোগের সাথে শ্রবণ করবে। এ সময় সকল শিক্ষার্থী আরামে দাঁড়ানো অবস্থায় প্রার্থনার ভঙ্গিতে থাকবে। অন্যান্য ধর্মের শিক্ষার্থীরা থাকলে তাদের ধর্মগ্রন্থ থেকেও পাঠ করা যেতে পারে। 4. শপথ গ্রহণ। শপথ গ্রহণের সময় শিক্ষার্থীরা ডান হাত কাঁধ বরাবর সম্মুখে তুলে সাবধান অবস্থায় দাঁড়াবে।
হাতের তালুক খোলা, তবে আঙ্গুলগুলো একত্রে থাকবে। একজন শিক্ষার্থী শপথ বাক্য পাঠ করবে এবং সকল শিক্ষার্থী সমস্বরে তার সাথে তা পাঠ করবে। আমিন বলার সাথে সাথে সকলে একসাথে হাত নামাবে। শপথ বাক্যগুলো হচ্ছে: আমি শপথ করছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সচেষ্ট থাকব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি, বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। 5. জাতীয় সঙ্গীত। সকলে সমস্বরে তাল ও লয় বজায় রেখে জাতীয় সঙ্গীত গাইবে। এ সময় সকলে সাবধান অবস্থায় থাকবে। 6. প্রতিষ্ঠান প্রধানের বক্তব্য। প্রতিষ্ঠান প্রধান বা তার অনুপস্থিতিতে কোনো সিনিয়র শিক্ষক বক্তব্য দেবেন যদি প্রয়োজন বোধ করেন। 7. পিটি অনুশীলন। বক্তব্য শেষে শারীরিক শিক্ষক 5 মিনিট সমবেত ব্যায়াম করাবেন, তবে এমন ধরনের পিটি করানো যাবে না যাতে শিক্ষার্থীদের জামাকাপড়ে ময়লা লাগে। কাব শিক্ষক বা প্রধান শিক্ষক কর্তৃক নিযুক্ত কোনো শিক্ষক পিটি পরিচালনা করবেন। পিটি শেষে ছাত্রছাত্রীদের দাঁত, নখ, চুল, পোশাকের পরিচ্ছন্নতা পর্যবেক্ষণ করে পরামর্শ প্রদান করবেন এবং প্রতিদিন 2-1টি করে নীতিবাক্য শিক্ষাদান করবেন। পিটিগুলো উপরের এই লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন, আবার আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। 8. সমাবেশ শেষে শিক্ষার্থীরা শৃঙ্খলার সাথে ফাইলবদ্ধ অবস্থায় 3 তালি দিয়ে নিজ নিজ শ্রেণীকক্ষে ফিরে যাবে। এখন আমি আপনাদেরকে সমাবেশের মূল অংশটি করে দেখাচ্ছি। সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। সামনে হাত তুলে ফাইল সোজা করবে। 1, 2। পাশে হাত তুলে লাইন সোজা করবে। 1, 2। সাবধান হবে, সাবধান। সাবধানের সময় আমার হাতটা অর্ধমুষ্টি পরিমাণ থাকবে। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। 1, 2। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. যেমন ছিলে। সাবধান হবে, সাবধান। শপথের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। আমি শপথ করছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সচেষ্ট থাকব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি, বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। যেমন ছিলে। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। 1, 2, 3। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। তাহলে এভাবেই সমাবেশ পরিচালনা করবেন। সবাইকে ধন্যবাদ।